হাই ইউটিউব বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিডি স্মার্ট শপ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি ড্রোন। ওয়াও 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 ওয়াও, মিনি ড্রোনটি খুবই সুন্দর এবং পাওয়ারফুল একটি ড্রোন। এই ড্রোনটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এখনই স্ক্রিন ওঠা নাম্বারে কল করুন। তাহলে এই বিটকেস ড্রোন বা সুটকেস ড্রোন আপনারা পেয়ে যাবেন একদম পানির দামে সস্তায়। বন্ধুরা এই ড্রোনটি সম্পর্কে আপনাদের সকল ডিটেলস আমরা আজকে বলে দেব এবং ড্রোনটি ফ্লাই করব। আপনারা কখনো ভিডিওটি টানবেন না, ভিডিওটি যদি টানেন তাহলে ড্রোনটি সম্পর্কে আপনারা কিছুই জানতে পারবেন না বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, এই ড্রোনটি আমরা এখন আনবক্সিং করব। আনবক্সিং করে দেখি এর মধ্যে কি কি অ্যাক্সেসরিজ এবং কি পাওয়ারফুল ড্রোনটি আছে। বন্ধুরা চলুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা প্যাকেটিং করা এবং এইভাবে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল, একটি বই। এই ম্যানুয়াল বুকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনাদের ভিডিও যখন করবেন তখন এই স্ক্রিন আপনার বারকোডগুলো স্ক্যান করে নেবেন। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বিটকেস ড্রোন। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বিটকেস ড্রোন। এই ড্রোনটির যাবতীয় যা কিছু ডিটেলস সব কিছু এই ম্যানুয়াল কার্ডের মধ্যে আছে, দেখাচ্ছে এবার। ওয়াও দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে পাচ্ছেন। বিটকেসের দুপাশে চাকা লাগানো আছে, এটা আপনি ইচ্ছা করলে এভাবে নিচ দিয়ে টেনেও নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর। খুব সুন্দর একটি ড্রোন। এই ড্রোনটি যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিন ওটা নাম্বার আমাদেরকে কল করুন, তাহলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনারা এবার টেনেও নিয়ে যেতে পারেন, ছোটো বাচ্চারা এটা টেনেও নিয়ে যেতে পারবে। বন্ধুরা এখন তাহলে এটা ওপেন করি দেখা যাক বিটকেসটা। এটা বিটকেসের সঙ্গেই বন্ধুরা রিমোট, বিটকেস অ্যান্ড রিমোট সিস্টেম একটি ড্রোন, সিলভার কালার, খুবই সুন্দর এবং অসাধারণ একটি ড্রোন। এই ড্রোনটি যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিন ওঠার নাম্বারে কল করবেন, তাহলে আমরা 24 ঘন্টার মধ্যে আপনাদের লোকেশনে আমরা পৌঁছে দেব। দেখতে পাচ্ছেন দুটা বাটন, একটি গিয়ার বাটন আর একটা হচ্ছে স্পিড বাটন। এখন আমি ড্রোনটি উঠাচ্ছি, তাহলেই দেখতে পাবেন খুবই সুন্দর একটি ড্রোন। সো বন্ধুরা আরেকটি কথা বলে রাখি, যদি আপনি যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আপনারা সবচেয়ে সুন্দর এবং ভালো ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন, সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন বন্ধুরা। আমাদের যে সকল ভিডিও সারি সবার আগে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তাই আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি 4K ক্যামেরাওয়ালা ড্রোন। এই ড্রোনটি একদম পানির দামে সস্তায় আপনাদের মাঝে আমরা বিক্রি করে থাকবো বন্ধুরা। এই ড্রোনটি দেখেন খুবই সুন্দর এবং পাওয়ারফুল একটি ড্রোন। আপনি যদি নিতে চান তাহলে আমাদেরকে স্ক্রিন ওঠা নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ড্রোনগুলো পৌঁছে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে, এই সুইচটা আমরা অন করে দিচ্ছি। দেখেন দেখতে পাচ্ছেন জিপিএল লাইটিং সিস্টেমটি অন হয়ে গেছে এবং ড্রোনটি খুব সুন্দর লাগছে। এখন এই ড্রোনটি কানেক্ট হয়ে গেছে, আমরা এই ড্রোনটি ফ্লাই করব, অবশ্যই এই ড্রোনটি ফ্লাই করব বন্ধুরা। তাহলে এই ড্রোনটি আমরা ফ্লাই করার জন্য বাইরে যাব এবং এই ড্রোনটির আপনি দেখবেন যে এর স্পিড কেমন এবং ড্রোনটি কেমন ফ্লাই করে। এই ড্রোনটি এখন আমরা ফ্লাই করার জন্য বাইরে যাব, তার আগে আমরা দেখে নিচ্ছি রিমোটটি ঠিক আছে কিনা। হ্যাঁ, রিমোটটি ওকে আছে। দেখতে পাচ্ছেন এখানে রেড কালার রিমোটের একটি পাওয়ার বাটন অন হয়ে গেছে। তাহলে বন্ধুরা এখন আমরা এটা বাইরে যাব এবং এটা আমরা ফ্লাই করব। তার আগে এই ড্রোনটি আমরা দেখব যে আসলে এই আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসাধারণ এই ড্রোনটি। মিনি ড্রোন হলেও কিন্তু খুবই পাওয়ারফুল একটি ড্রোন। এই ড্রোনটির নাম বিটকেস ড্রোন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিন ওঠার নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে এই 4K রেজুলেশনের ড্রোনটি পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন সিলভার কালার, খুবই সুন্দর একটি ড্রোন। এই ড্রোনটি আসলে একটি চমৎকার ড্রোন। এই ড্রোনটির ফ্লাই রিভিউ দেখতে আপনারা কেউ ভুলবে না, খুবই সুন্দর কন্ট্রোলিং। সো বন্ধুরা এই ড্রোনটি এখন আমরা ফ্লাইং রিভিউ করব। চলুন তাহলে আমরা ফ্লাইং রিভিউ করার জন্য প্রস্তুত হই এবং ফ্লাই রিভিউটি আপনারা কেউ কাটবেন না, কারণ খুবই অসাধারণ একটি ফ্লাইং রিভিউ, খুবই সুন্দর। তাহলে চলুন বন্ধুরা এখন আমরা ফ্লাইং রিভিউর জন্য প্রস্তুত হই।